প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এফএক্সের রেগুলেটর টিউনিং নিয়ে। যারা এফএক্স ইউজার বা নতুন কিনবেন ভাবছেন তাদের জন্য খুব হেল্পফুল ভিডিও হবে। আপনার বাইরের মানে বিদেশি রেগুলেটর প্রেশার বাড়ানো দেখলে কিছু বোঝা যায় না, মানে অনেকেই বোঝে না, আমিও বুঝতে পারি নাই, মাথার উপর দিয়ে যায় সব কিছু। আজকে পুরাটাই বোঝাবো। আমার কাছে আছে হচ্ছে এফএক্স মেভরিক স্নাইপার, যেটা এফএক্স মেভরিক স্নাইপার। আপনারা যখন রেগুলেটর প্রেশারটা বাড়াবেন তখন মূল ফার্স্টে কাজ করবেন হচ্ছে এই দেখেন, এইটা হচ্ছে সেকেন্ড রেগুলেটর। এটা হচ্ছে সেকেন্ড রেগুলেটরের, এটা দিয়ে মানে এলেঙ্গি আছে, এলেঙ্গি দিয়ে এটা করতে হয়। আপনি একদম ঘোরাইতে ঘোরাইতে উপরে তুলে দিবেন যখন একদম মানে ভিতরের এরিয়াটা ঘুরে মানে খুলবেন, খুলতে খুলতে একদম উপরে দেবেন। ফুল খুলবেন না, ফুল খুললে কিন্তু হাবির হয়ে যাবে। মানে একদম সমান করে হাত দিয়ে ঘষা দিবেন, যত একদম সমান থাকবে। ঘষা দেওয়ার পর সমান থাকলে আপনার তখন এই সেকেন্ড রেগুলেটরের কাজটা আপনার বা সেকেন্ড রেগুলেটরের মিটারটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার কারণে তখন ফার্স্ট মিটারের মানে ফার্স্ট রেগুলেটরের মিটার মানে এইটার প্রেশার, এটা হচ্ছে ফার্স্ট রেগুলেটরের এলেঙ্গির নাট। তখন এই সাইডের মিটারটা দেখেন, আমারটা করা আছে 100 বার। তখন এই যে ফার্স্ট রেগুলেটরের মিটার দেখাবে 100 বার। কিন্তু যখন ওইটা খুলবেন, এটা করার পরে যখন এটা একদম উপরে তুলবেন, তোলার পরে তখন এটা হচ্ছে সেকেন্ড রেগুলেটরের আছে হচ্ছে 100 বার। তখন এইটা সেকেন্ড রেগুলেটর আর দেখাবে না। যখন এই নাটটা সমান উপরে উঠাবেন তখন এটা কিন্তু আর সেকেন্ড রেগুলেটরে দেখাবে না। না দেখাইলে তখন এটা শো করে ফার্স্ট রেগুলেটরের প্রেশার। ফার্স্ট রেগুলেটরের প্রেশার তখন আপনার ওকে হয়ে গেল, মানে সেকেন্ড রেগুলেটরের কাজ ওকে। তখন আপনি এই ফার্স্ট রেগুলেটরের প্রেশারটা আস্তে আস্তে রিমুভ করে দেবেন, ছেড়ে দিবেন। আস্তে আস্তে রিমুভ করে দিলে প্রেশার ফার্স্ট রেগুলেটরের যেটা প্রেশার আছে, মানে ফার্স্ট রেগুলেটরের যেটা প্রেশার আছে ওইটা বের হয়ে যাবে। বের হয়ে গেলে আস্তে আস্তে এই বোতলটা খুলবেন, পেঁচায় পেঁচায় খুললে পুরাটাই আপনার এক সময় বটলটা রিলিজ করার পরে ফার্স্ট রেগুলেটরটা আপনি করবেন, লুজ দিবেন। সেগুলো রেগুলেটরটা লুজ দিলে এটাও জিরো হয়ে যাবে মিটার, এটাও মিটার জিরো হয়ে যাবে। তখন আপনি কি করবেন, তখন এই নাটগুলো একদম টাইট করবেন। এই নাটটা টাইট দিবেন, এই নাটটা টাইট দিবেন। টাইট দেওয়ার পরে একটু বেশি করে তত প্রেশার কম ওঠে। তারপরে বোতলগুলো লাগাবেন। বোতলগুলো লাগানোর পর দেখা যাবে যে নাটগুলো যেহেতু টাইট দিয়েছেন, টাইট দেওয়ার পর দেখা যায় 50 বার বা 60 বার এরকম প্রেশার আছে ফার্স্ট রেগুলেটরে। আপনি এইটা আগেই টাইট দিবেন না, দিবেন ফার্স্টটা আগে টাইট। ফার্স্টটা টাইট দেওয়ার পরে আপনার এখানে শো করবে হচ্ছে আপনার এটা টাইট দিবেন না, এটা যে ঘোরায় উপরে উঠাইছিলেন প্রেশারটা বের করছিলেন, এটা টাইট দেওয়ার দরকার নেই। সেকেন্ড রেগুলেটরটা আপনি কী করবেন, এই ফার্স্ট রেগুলেটরটা টাইট দিবেন, এইটা টাইট দিবেন। টাইট দেওয়ার পরে বোতলটা লাগাবেন। লাগানোর পরে এখানে আপনি ফার্স্ট রেগুলেটরের প্রেশার শো করবো হয়তো 50 বার 60 বার। তখন কি করবেন, এই টাইট দিবেন বোতলটা, এই বোতলটা আপনি করবেন, আস্তে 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 লুজ করবেন এই নাটটা এলএনজির ভিতরে দিয়ে। এই দেখুন, আস্তে আস্তে লুজ করবেন। লুজ করলে আপনার ফার্স্ট রেগুলেটরের প্রেশারটা এখানে দেখাবে। আপনি যত বানাইতে চান তত বানানো যাবে। আর একটা হচ্ছে আপনি করতে পারবেন হচ্ছে, তারপর ফার্স্ট রেগুলেটরের প্রেশারটা ওকে, তখন আপনি সেকেন্ড রেগুলেটরের প্রেশারটা করবেন। সেকেন্ড রেগুলেটরের প্রেশার কি করবেন, তখন আবার আপনি কি করবেন, বোতলটা খুলে প্রেশারটা ছেড়ে দিবেন। বোতলটা খুলে প্রেশারটা ছেড়ে দেওয়ার পরে আপনার এটাও জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে। জিরো হয়ে যাওয়ার পরে আপনি এই সেকেন্ড রেগুলেটরটা তখন টাইট দিয়ে দেবেন। টাইট দিয়ে দিলে বাতাস নেই ভিতরে। সেকেন্ড রেগুলেটরটা বাতাস বের করে টাইট দিয়ে দেওয়ার পরে আপনার তখন আবার বোতলটা লাগাবেন। বোতলটা লাগানোর পরে আপনি করবেন, এইটা আস্তে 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 তখন
প্রেশারটা বাড়াইতে থাকবেন, মানে নাটটা টাইট দিলেন না তখন লুজ দিতে থাকবেন। লুজ দিলে আপনার তখন আর ফার্স্ট রেগুলেটর মিটার শো করবে না। যখন এটা টাইট দিবেন তখন ফার্স্ট রেগুলেটরের মিটার আর শো করবে না, তখন সেকেন্ড রেগুলেটরের মিটার শো করবে এটা। তখন এটা আস্তে আস্তে লুজ দিলে দেখেন, আস্তে আস্তে লুজ দিলে এখানে প্রেশার উঠবে আপনার সেকেন্ড রেগুলেটর। তাইলে আপনার পাওয়ারটা কমান বাড়ান এইভাবেই অ্যাডজাস্ট করতে পারবেন আপনার গানের প্রেশার। আরও একটা বিষয় আপনার জানাই, সেটা হচ্ছে হ্যামার টিউনিং। হ্যামার টিউনিং বলতে আপনি যখন হ্যামারটা টিউনিং করবেন, এটা হচ্ছে 1800 ম্যাগাজিন, তখন আপনার এই দেখেন এই সাইডটা খুলতে হবে, এটা খুলতে হবে। খোলার পরে আপনি নাট দেখতে পারবেন সময় সাপেক্ষে, বা গান খুললাম না আমি, নাট দেখতে পারবেন, ওটাও খুলতে পারেন, অথবা এইটা দুইটা নাট, এই দুইটা নাট খুলে এটা খুলে একদম তখন এইটার এই যে নাটটা আপনার 7 এই নাটটা আপনার খুলে তারপর দেখবেন যে ভিতরে হ্যামার টিউনিং আছে। ওখানে একটা সকেটের মতো পাবেন, দুইটা নাট দিয়ে আটকানো থাকে। ওই নাটটা যদি লুজ দিয়ে আস্তে আস্তে বের করে আনেন তাইলে আপনার পাওয়ার বাড়বে। কিন্তু নাটটা যখন ভিতরে দিয়ে দিবেন ঘুরাই ঘুরে, আপনারা যারা ইউজার তারা বিষয়টা বুঝতে পারছেন কোনটার কথা বলতেছি। তো ওটা দেওয়ার পরে আপনি ওটাও পাওয়ার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। ভিডিওটা বড় হয়ে গেল, তবুও আপনাদের জানার বা বোঝার স্বার্থে করলাম। আমার গানে এখন প্রেশার আছে হচ্ছে আপনার 145 বারের মতো, কিন্তু আমার ফার্স্ট রেগুলেটর সেট আপ করা আছে 130, সেকেন্ড রেগুলেটর করা 100। আমার এখানে দেওয়া আছে হচ্ছে 2 নাম্বারে আপনার প্রেশারটা করা আছে আপনার 130 ফার্স্ট রেগুলেটর 130, সেকেন্ড রেগুলেটর 100। এতে আমার জেএসবি 18.13 এর রেজাল্ট পাচ্ছে 895, যা 50 মিটারে আপনার 100% জিরো, হাফ ইঞ্চি গ্রুপিং হবে না। এটা আপনারা দেখতে পারেন। এটা বিষয়টা হচ্ছে আমার গানটা আপনার পুরোটা দেখাই। এটা হচ্ছে এফএক্স মেভরিক, এটা হচ্ছে এফএক্স মেভরিক স্নাইপার এডিশন। এটার 71 ফুট ফ্রন্ট। ইজি জানলে ইজি, না জানলে খুবই মানে কষ্টদায়ক। জানলে ইজি, না জানলে কষ্টদায়ক। আপনি এটা দিয়ে মানে যে কোনো মানে অনেক কিছুই করা সম্ভব, মানে অনেক কিছুই করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, লং ভিডিও হয়ে গেল। আজকে আপনাদের দেখলাম রেগুলেটর টিউনিং। যারা মানে বুঝেন নাই, না বোঝার কিছু নাই। আপনার মূল কথা হচ্ছে আপনার করতে হবে হলো, আপনার যখনই রেগুলেটর প্রেসারে হাত দিবেন তখনই আপনার এইটা লুজ দিতে হবে। লুজ দিয়ে একদম লুজ দিয়ে হাত দিয়ে ওকে ডলা দেবেন, যখন সমানে সমানে বাজবে তখন তখন আর সেকেন্ড রেগুলেটর কাজ করবে না, তখন ফার্স্ট রেগুলেটর মিটার এখানে দেখাবে। রেগুলেটর মিটার মূলত একটাই, তখন এটা দেখাবে ফার্স্ট রেগুলেটরের, মানে এইটা ওই সেকেন্ড রেগুলেটরের নাট লুজ দিলে ফার্স্ট রেগুলেটরের প্রেশার এখানে দেখাবে। তখন আপনার ফার্স্ট রেগুলেটরের নাটটা লুজ দিয়ে হাওয়া বের করে দিতে হবে, তখন আবার আস্তে আস্তে আবার এটা আরও লুজ দিতে হবে। লুজ দিয়ে হাওয়াটা বের করে দিয়ে হালকা একটু টাইট দিয়ে রাখবেন। হালকা একটু টাইট দিলে আপনার হাওয়াটা আর বেরোবে না, হাওয়াটা বেরোবে না, মানে হালকা তখন মানে হাওয়া তো ফুল বের করে দিলেন, তখন হালকা একটু টাইট দিবেন। টাইট দেওয়ার পরে এমন টাইট দিবেন না তার তো রেগুলেটর সেকেন্ড রেগুলেটরের মিটার কাজ করে, তখন হালকা টাইট দেবেন, মানে হাতে সমান করে রাখবেন। বুঝবেন আপনারা যখন টিউনিং করার সময় হয়, তখন আপনি এইটা দিয়ে প্রেশারটা টাইট দিলে আপনার এইখানে আরও, তখন ওইটা দিয়ে হাওয়া দিলে এটা আর কাজ করবে সেকেন্ডটা। এইটা যখন বটলটা খুলে আবার বটল লাগাবেন তখন এখানে কাজ করবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল আপনাদের বোঝার স্বার্থে, কারণ আমি মানে যখন কেনার আগে বা টিউনিং করার আগে আমি অনেক মানে নিজের কাছে দ্বিধাদ্বন্দ্ব রাখছে যে কী করব না করব, কিভাবে হবে না হবে, এই জন্য মূলত করা। তো ভিডিওটা আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, তা তো পরবর্তীতে এফএক্সের আরও ভিডিও বা বিভিন্ন গানের সার্ভিসিং বা কীভাবে কী করলে হয় ওগুলো দিতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই।